হাই, আজ আমি লক্ষ্মী জবার গাছটা প্রতিস্থাপন করব। তো এই টবে আমি লক্ষ্মী জবার গাছটা প্রতিস্থাপন করব। তো প্রথমে আমি খোলার কুচি দিয়ে দেব, এই যে এরকম করে। তারপরে কুচো খাওয়া পাথর আমি দিয়ে দেব এইভাবে খোলার কুচির উপরে। কুচো খাওয়া দেওয়ার পরে আমি এবার দিয়ে দেবো মাটি। কিছুটা মাটি দেওয়ার পরে আমি এবার দিয়ে দেব সবজির খোসা। এই যে সবজির খোসাগুলো দিয়ে দিচ্ছি। তো সবজির খোসাগুলো দেওয়ার পরে আমি কিছুটা মাটি দিয়ে দেবো আবার। এরপরে গাছের গ্রো ব্যাগটা আমি কেটে দিয়ে দেবো, এই যে। তো কিছুটা মতন আমি মাটিটা খসিয়ে দিয়েছি এই গাছের এই গোড়ার থেকে। এবার পুরো মাঝ বরাবর গাছটা রেখে মাটি দিয়ে দেবো। আমার গাছ প্রতিস্থাপন করা হয়ে গেছে। তো এর আগের ভিডিওতে মমতাজ বানু কমেন্ট করেছিল, তাই নামটা নিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো আজ এইটুকু, বাই।